you to stay close to me. I don't want another, I just wanna breathe. You take me higher, you stay close to me. I feel so alive, feel so alive. সো এটা হলো বোট আভান্তে বার 550। আর এই ভিডিওতে থাকছে এই সাউন্ডবারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই সাউন্ডবারটির ব্র্যান্ড নেম আপনারা পাচ্ছেন বোট এবং মডেল নাম্বার পাচ্ছেন আভান্তে বার 550। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন সমস্ত ইনফরমেশন এবং স্পেসিফিকেশনস। তো বক্সে আপনারা এমআরপি পাবেন 3999 টাকা, কিন্তু এই সাউন্ডবারটি আপনারা ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারবেন মাত্র 1999 টাকায়। তো এরপর সাউন্ডবারটি আনবক্সিং করা যাক। তো এরকম একটা বক্স প্যাকেটিংয়ের সময় কিন্তু আপনারা পাবেন বোট আভান্তে বার 550 এই সাউন্ডবারটিকে। তো বক্সের ভিতরের ডিজাইনটা আপনারা অনেকটা এরকম পাবেন। এটাই হচ্ছে বোট আভান্তে বার 550। তো এটাকে আমি রাখতে সাইডে, দেখে নেবো বক্সের মধ্যে আর কি কি আছে। তো বক্সের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন বোটের বেশ কিছু ডকুমেন্টারি, ইউজার ম্যানুয়াল আছে, এর মধ্যে আছে ওয়ারেন্টি কার্ড এবং আছে বোটের বুক। এছাড়া বক্সের মধ্যে থাকছে আর একটি হোয়াইট বক্স। তো দেখে নেবো এই বক্সের মধ্যে কি কি আছে। তো এখানে আপনারা পাচ্ছেন একটি অক্স কেবিল, এরপর থাকছে একটি বোটের রিমোট কন্ট্রোল, একদমই একটা পোর্টেবল এবং একটা মিনি রিমোট কন্ট্রোল কিন্তু আপনারা পাচ্ছেন বোট আভান্তে বার 550 এই সাউন্ড বারটির সাথে। এছাড়া বক্সের মধ্যে থাকছে আর একটি কেবিল। তো এখানে আপনারা পাচ্ছেন একটি টাইপ সি চার্জিং কেবিল। তো এরপর আমি আসছি স্পিকারটিতে। এরকম একটা প্যাকেট কিন্তু আপনারা পাবেন এই স্পিকারটির সঙ্গে। তো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ বোট আভান্তে বার 550। এরকম একটা প্রিমিয়াম ডিজাইনের সময় কিন্তু আপনারা পাবেন এই সাউন্ড বারটিকে, এবং সাউন্ড বারটির কিন্তু যথেষ্টই কম্প্যাক্টের সঙ্গে আপনারা পাচ্ছেন। তো সব কিছুকে রাখছি আমি সাইডে, এবং এরপর দেখে নেবো এই সাউন্ড বারটির ফিজিক্যাল ওভারভিউ। তো একদম সামনে কিন্তু আপনারা পাচ্ছেন বোটের লোগো। এছাড়া থাকছে ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডাইভার্সের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। সাউন্ড বারটির একদম টপে থাকছে টোটাল 5টি বাটন। তো একদম ফার্স্টেই থাকছে একটি পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে একটি ভলিউম মাইনাস বাটন। তো এই বাটনটির সাহায্যে আপনারা সাউন্ড বারটির সাউন্ডকে কমাতে পারেন, অর্থাৎ ডিক্রিজ করতে পারেন এবং প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন। তো এই বাটনটির সাহায্যে আপনারা সাউন্ড বারটির সাউন্ডকে বাড়াতে পারেন, অর্থাৎ ইনক্রিজ করতে পারেন এবং আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারেন। এরপর থাকছে একটি প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় এই প্লে পজ বাটনটির মাধ্যমে স্পিকারটির সাউন্ডকে প্লে এবং পজ করতে পারেন, এবং যে কোনো ইনকামিং কলকে রিসিভ করতে পারেন আপনারা এই বাটনটির মাধ্যমে। এবং সব শেষে থাকছে একটি মোড বাটন। তো এই সাউন্ড বারটিতে থাকছে ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ডের মতো বেশ কিছু মোডস। তো এই বাটনটির মাধ্যমে বিভিন্ন মোডসকে চেঞ্জ করে আপনারা এই সাউন্ড বারটিকে ইউজ করতে পারেন। সাউন্ড বারটির একদম ব্যাক সাইডে থাকছে সমস্ত পোর্টসগুলি। তো একদম ফার্স্টে থাকছে একটি অক্স পোর্ট, এরপর থাকছে একটি ইউএসবি পোর্ট, এবং তার ঠিক নিচে থাকছে একটি মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ড বারটিতে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর, এবং সব শেষে থাকছে একটি ডিসি 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট, এবং একদম নিচে থাকছে দুটি স্ট্যান্ড। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ সাউন্ড বারটি কিন্তু আপনারা পাচ্ছেন হার্ড এবিএস প্লাস্টিকের, এবং পাচ্ছেন সম্পূর্ণ একটা রাবার ফিনিশ ডিজাইনের সঙ্গে। তো রাবার ফিনিশ হওয়ার জন্য কিন্তু এই সাউন্ড বারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে, এবং এরকম একটা হেড টার্নিং ডিজাইনের সময় কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে পাবেন। এবং সাউন্ড বারটি কিন্তু যথেষ্টই কম্প্যাক্ট একটা ডিজাইনের সঙ্গে পাবেন। তো আমার হাতে সাউন্ড বারটি রয়েছে, তো বেশ কম্প্যাক্ট ফিলিংস কিন্তু আমি পাচ্ছি এই সাউন্ড বারটি হাতে নেওয়ার পর। এবং এই সাউন্ড বারটি কিন্তু আপনারা খুব একটা লাইট ওয়েটের সঙ্গে পাবেন না, তো বেশ ভালোই ওয়েট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সাউন্ড বারটিতে। এবং এই সাউন্ড বারটিকে 100 একটি সাউন্ড বার বলাই যেতে পারে, এবং পোর্টেবিলিটিও কিন্তু যথেষ্ট ঠিকঠাক আপনারা পেয়ে যাবেন এই সাউন্ড বারটিতে। তো পোর্টেবল ডিজাইন হওয়ার জন্য কিন্তু আপনাদের এই স্পিকারটিকে আউটডোরে ক্যারি করতে খুব একটা প্রবলেম হবে না। তো আমার কাছে কিন্তু সাউন্ড বারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ঠিকঠাকই লেগেছে। তো এবারে দেখা যাক সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি কেমন। তো এই সাউন্ড বারটির সঙ্গে আপনারা পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল, যেটা একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। তো একদম সামনে কিন্তু থাকছে বোটের লোগো। এছাড়া একদম টপে থাকছে একটি পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে মোড বাটন, এরপর ইকুয়ালাইজার মোড। তো দুটি ইকুয়ালাইজার মোড কিন্তু আপনারা এই সাউন্ড বারটিতে পাচ্ছেন। এছাড়া থাকছে ভলিউম প্লাস বাটন, ভলিউম মাইনাস, প্রিভিয়াস ট্র্যাক, এছাড়া প্লে পজ। তো এরকম অনেক কিছু অপশনস কিন্তু আপনারা এই রিমোট কন্ট্রোলটিতে পেয়ে যাবেন। তো এই সাউন্ড বারটির স্পেসিফিকেশনের কথা যদি বলা যায়, তো সাউন্ড বারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাবেন 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 16 ওয়াটের পোর্টেবল সাউন্ড বার। সাউন্ড বারটিতে থাকছে ব্লুটুথ ভার্সন 5.0 এর সঙ্গে,
এবং ওয়্যারলেস রেঞ্জ থাকছে সাউন্ড বারটিতে 10 মিটার। সাউন্ড বারটিতে আপনারা দুটি ড্রাইভার্স পাচ্ছেন, যে দুটি ড্রাইভার্সের সাইজ আপনারা পাচ্ছেন 52 mm এর সঙ্গে। সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 2200 mAh এর ব্যাটারি, যেটা চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 4 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম থাকছে 4 থেকে 5 ঘন্টার মতো অ্যাট 60% ভলিউমে। তো আপনারা যদি 60% ভলিউম দিয়ে এই সাউন্ড বারটিকে ইউজ করেন তবে কিন্তু 4 থেকে 5 ঘন্টা এই সাউন্ড বারটিতে প্লেব্যাক টাইম পাবেন, যেটা আমার কাছে খুবই কম বলে মনে হয়েছে। তো মিনিমাম 6 থেকে 7 ঘন্টা হওয়াই উচিত ছিল এই সাউন্ড বারটির প্লেব্যাক টাইম। তো যেহেতু আপনারা 60% ভলিউমে এই সাউন্ড বারটিকে ইউজ করতে পারবেন। এছাড়া সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল, এছাড়া থাকছে মাল্টিপল মোডস যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড। তো এরকম বেশ কিছু মোডস কিন্তু এই সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন। দুটি ইকুয়ালাইজার মোড এই সাউন্ড বারটিতে পাচ্ছেন, একটি ব্যাস এবং ব্যালেন্সড। এবং সাউন্ড বারটিতে থাকছে ইনস্ট্যান্ট ভয়েস অ্যাসিস্ট্যান্ট। তো এই সাউন্ড বারটির পাওয়ার অন করার জন্য একদম টপে আপনারা যে পাওয়ার বাটনটা পাচ্ছেন, তো এই পাওয়ার বাটনে যখন আপনারা 3 থেকে 4 সেকেন্ড মতো প্রেস করে হোল্ড করে রাখবেন তখন কিন্তু আপনারা এই সাউন্ড বারটির পাওয়ারকে অন করতে পারবেন। এবং পাওয়ার অফ করার জন্য আপনারা কিন্তু রিমোট কন্ট্রোলের সাহায্য নিতে পারেন। তো রিমোট কন্ট্রোলে যে পাওয়ার বাটনটা থাকছে তো সেখান থেকে কিন্তু আপনারা শুধুমাত্র পাওয়ার অফ করতে পারেন, বাট এই রিমোট থেকে কিন্তু আপনারা এই সাউন্ড বারটির পাওয়ারকে অন করতে পারবেন না। এবং পাওয়ার অন করার পর একদম টপে যে আপনারা 5টি বাটন দেখছেন, তো এই 5টি বাটনে কিন্তু আপনারা পাবেন আলাদা আলাদা এলইডি লাইট, যেটা সম্পূর্ণই হোয়াইট কালারের সঙ্গে আপনারা পাবেন। তো আমি অলরেডি সাউন্ড বারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য, এবং সাউন্ড বারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন যথেষ্ট ফাস্টের সঙ্গে। সো এরপর আমি সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। Stay close to me. I don't want another, I just wanna breathe. You take me higher, stay close to me. I feel so alive, feel so alive. Dark won't fill my eyes. I feel so alive, feel so alive. Oh, we chase the night. I feel so alive, feel so alive. Dark won't fill my eyes. I feel so alive, feel so alive. Oh, we chase the night. এটা হলো বোট আভান্তে বার 550, একটি 16 ওয়াটের সাউন্ড বার। তো আমি এই সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো ইনরুম সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো যথেষ্ট ডিপ ব্যাস এবং ক্লিয়ার সাউন্ডের সঙ্গে কিন্তু আপনারা পাবেন এই সাউন্ড বারটিকে। এবং আউটডোরে যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু যথেষ্টই সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা পাবেন বোট আভান্তে বার 550 এই সাউন্ড বারটি থেকে। এছাড়া সাউন্ড কোয়ালিটির মধ্যে কিন্তু বেশ একটা ক্লিয়ারিটি আছে, এবং যখন আপনারা কোনো সং প্লে করবেন তো যথেষ্ট ক্লিয়ারের সঙ্গে কিন্তু আপনারা সেই সংটিকে শুনতে পাবেন। তো আপনারা যখন এই সাউন্ড বারটির সাউন্ডকে একটু
কমিয়ে ইউজ করবেন, অর্থাৎ একটু কম সাউন্ডে যখন আপনারা এই সাউন্ড বারটিকে ইউজ করবেন, তো সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সাফিসিয়েন্ট ব্যাস কিন্তু আপনারা পাবেন। তো কিছু কিছু সাউন্ড বার বা স্পিকারে আছে ভলিউম কমানোর সঙ্গে সঙ্গে কিন্তু সেই সাউন্ড বারটির ব্যাসটাও কমে যায় এবং সাউন্ড কোয়ালিটিটাও অনেকটা ফেড হয়ে যায়। বাট এই সাউন্ড বারটিতে কিন্তু একদমই না, আপনারা কম সাউন্ডে ইউজ করলেও কিন্তু সাফিসিয়েন্ট ব্যাস কিন্তু আপনারা এই সাউন্ড বারটিতে পাবেন, যেটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। বাট সাউন্ড বারটির একটাই সমস্যা যেটা, সেটা হচ্ছে প্লেব্যাক টাইম। তো প্লেব্যাক টাইমটা কিন্তু অনেকটাই কম আপনারা পাচ্ছেন। সাউন্ড বারটিতে 4 ঘন্টা চার্জিং টাইম, তার সঙ্গে আপনারা প্লেব্যাক টাইম থাকছে 4 থেকে 5 ঘন্টা, তাও 60% ভলিউমে। এটা আমার কাছে একটু কম বলে মনে হচ্ছে। তো মিনিমাম 6 থেকে 7 ঘন্টা যদি এই সাউন্ড বারটির প্লেব্যাক টাইম হতো, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার হতো। তো এছাড়া এই সাউন্ড বারটির সঙ্গে থাকছে একটি মিনি রিমোট কন্ট্রোল, যেটার মাধ্যমে কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারেন এবং ম্যানুয়ালেও কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে কন্ট্রোল করতে পারেন। সো আমার কাছে কিন্তু সাউন্ড বারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক বলে মনে হয়েছে। তো আপনাদের যদি প্রাইস রেঞ্জ থাকে 2000 টাকা, তাহলে কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে পারচেস করতে পারেন। এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার। এছাড়া স্পেশালি বিল্ড কোয়ালিটিটা আমার খুবই ভালো লেগেছে। এরকম একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে পাচ্ছেন। তো ওভারঅল কিন্তু এই সাউন্ড বারটি 2000 টাকাতে যদি পারচেস করেন আপনারা, তো আমি বলবো একদমই ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার চুজ করেছেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।